করোনাকালীন পরিস্থিতিতে নিজেদের সুরক্ষিত রাখার সবথেকে ভালো উপায় হলো নিজেদের ইমিউনিটিকে বুস্ট করা। ভ্যাকসিনেশনের পাশাপাশি আমরা যদি নিজেদের ইমিউনিটিকে খুব ভালো করে বাড়িয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের এই পরিস্থিতির মোকাবিলা করা অনেকটা সহজ হয়ে পড়বে। আর এই ইমিউনিটি বাড়ানোর ব্যাপারটা কিন্তু খুব কঠিন নয়। আজকে আমি যেই রেসিপি নিয়ে এসেছি, এটা খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। এটা যদি প্রতিদিন আপনারা 1 থেকে 2 বার নেন, তাহলে কিন্তু অনেক রকম রোগের হাত থেকে আমরা মুক্তি পেতে পারি। শুধুমাত্র কোভিড-19 নয়, আরও বহু রোগের হাত থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন এই ড্রিঙ্কটা যদি আপনারা প্রতিদিন গ্রহণ করেন। নমস্কার বন্ধুরা, দেবশ্রী হেসেলে স্বাগত। আজকে আমি কোনো রান্না নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি ইমিউনিটি বুস্ট একটা ড্রিঙ্ক। চলুন দেখে নিই কি করে করছি। প্রথমে আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তাতে 5 কাপ পরিমাণ জল দিচ্ছি। আপনারা যত কাপ করতে চাইছেন তার থেকে সবসময় 1 কাপ বেশি জল নেবেন, এটা ফুটে কিন্তু কমে যাবে। জলটা যতক্ষণে ফুটছে আমি উপকরণগুলো দেখিয়ে দিই। আমি নিয়ে নিয়েছি 8 থেকে 10টা বড় সাইজের তুলসী পাতা। আমার তুলসী পাতাগুলো একটু বড় সাইজে, তাই 8 থেকে 10টা নিয়েছি। দেখুন, যদি ছোট সাইজের নেন তাহলে কিন্তু অন্তত 12 থেকে 13টা নিতে হবে। তুলসী পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, সেই কারণে তুলসী পাতা ইমিউনিটি বুস্ট করতে খুবই কার্যকরী। তুলসী পাতা কিন্তু যদি আপনারা এমনিতেও রোজ সকালে খালি পেটে 4 থেকে 5টা করে চিবিয়ে খান, তাহলে সেটাও কিন্তু খুবই উপকারী ইমিউনিটি বুস্ট করতে। নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ দারচিনি। দারচিনির অনেক গুণ, এক এক করে বলি। দারচিনি ওয়েট লস করতে যেমন সাহায্য করে, সেরকম হার্ট ডিজিজ আসতে বা হার্ট ডিজিজকে কিওর করতেও সাহায্য করে। হাই ব্লাড প্রেশার এবং হাই ব্লাড সুগারকেও কন্ট্রোল করে। মেনস্ট্রুয়াল ক্র্যাম্প থেকেও অনেকটা রিলিফ দেয় এই দারচিনি। এছাড়াও ইমিউনিটিকে অনেক স্ট্রং করে এই দারচিনি। তাহলে দেখলেন নিশ্চয়ই দারচিনির কত গুণ। এবার চলে আসি হলুদের ব্যাপারে। এখানে আমি হলুদ নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ। এই দেখুন, হলুদেরও অনেক গুণ, এক এক করে বলি। হলুদে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট, মানে শরীরের ভিতরে কোনো ঘা হলে সেটা সারিয়ে তুলতে সাহায্য করে। ফুল অফ অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টি ক্যান্সার। হলুদ হলো অ্যান্টিসেপ্টিক আর সহজে বয়স হতে দেয় না এই হলুদ। এবার আসি আদার প্রসঙ্গে। আমি এখানে 1.5 ইঞ্চি আদার ব্যবহার করেছি। আদাতেও রয়েছে অ্যান্টি ক্যান্সার গ্রোথ এজেন্ট, বিপিকে লো করতে সাহায্য করে, সর্দি কাশির ক্ষেত্রে অসম্ভব কার্যকরী। এবার নিয়েছি দেখুন 1 টেবিল স্পুন গোলমরিচ। গোলমরিচেরও অনেক গুণ। গোলমরিচে রয়েছে ব্লাড সুগারকে কন্ট্রোল করার ক্ষমতা, হাই কোলেস্টেরলকে লো করতে সাহায্য করে, ক্যান্সার ফাইটিং এজেন্ট রয়েছে, ব্রেনকে ডেভেলপ করতে সাহায্য করে, ফুসফুসকে সংক্রমণের হাত থেকে রক্ষা করে, সর্দি কাশি হতে দেয় না। এবার আমি এখানে নিয়েছি 10 থেকে 12টা লবঙ্গ। লবঙ্গরও অনেক গুণ, এক এক করে বলি। লবঙ্গ হলো ফুল অফ অ্যান্টিঅক্সিডেন্ট, হার্ট ডিজিজ হতে দেয় না, সহজে বয়স হতে দেয় না, ক্যান্সার থেকে রক্ষা করে আর লাংসকে ক্লিয়ার রাখে। এবার নিয়েছি দেখুন কিশমিশ। কিশমিশেরও অনেক গুণ, তবে কিশমিশে রয়েছে আয়রন, রক্তাল্পতা কমাতে সাহায্য করে। এই সমস্ত উপকরণগুলোকে এবার আমি ব্যবহার করব এই পানীয়টি বানাতে। এটাকে আপনারা কাড়াও বলতে পারেন, বা আমাদের বাঙালিদের ভাষায় এটা পাঁচন। আমাদের মা ঠাকুমারা ছোটবেলায় অসুখ হলে এই জিনিসটাই করে খাওয়াতেন। কিভাবে এটা খেতে হবে, কতদিন খেতে হবে, আমি এটা ভিডিও শেষে বলে দেবো। আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকুন। অত্যন্ত প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ আজকে তথ্য আমি দিচ্ছি আপনাদের। আপনারা এটি ব্যবহার করলে সহজে ডাক্তারের কাছে যেতে হবে না। শুধুমাত্র কোভিড-19 নয়, আপনারা এটি পান করতে শুরু করলেই বুঝতে পারবেন নানা রকম রোগের হাত থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়েছেন। চলুন দেখে নিই এবার কী করে করছি। প্রথমে মশলাগুলোকে আমি থেতো করে নিচ্ছি হামানদিস্তায়। আপনারা শিলনোড়া দিয়েও থেতো করে নিতে পারেন। দারচিনি, লবঙ্গ আর গোলমরিচকে খুব ভালো করে আমি গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলিকে অবশ্যই গুঁড়ো করবেন, না হলে কিন্তু এর সম্পূর্ণ গুণটা আপনারা পাবেন না। গোটা গোটা রেখে দিলে সম্পূর্ণ গুণটা কিন্তু জলের সঙ্গে ফুটে মিশতে পারবে না। গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি আদা আর হলুদটাকেও থেতো করে নেব। আদা আর হলুদটাকে আমি ভালো করে থেতো করে নিচ্ছি। আপনাদের ইচ্ছা হলে গ্রেট করেও নিতে পারেন। ওইদিকে জলটা ফুটে গেছে। তুলসী পাতাগুলো হাত দিয়ে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। এবার একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাগুলো।
দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা আর হলুদ। এবার দেব দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার ব্যবহার করছি আমি গুড়। এই কাড়াতে কিন্তু গুড়ের ব্যবহারই করতে হবে, মানে আখের গুড় যেটা থাকে সেই আখের গুড় এখানে ব্যবহার করবেন, চিনির ব্যবহার কিন্তু করতে যাবেন না, তাহলে কাড়ার গুণটা পুরোটা নষ্ট হবে। ফুটে গেছে, ঢাকা দিয়ে এটাকে একদম লো ফ্লেমে 10 মিনিট ফুটিয়ে নেব। 5 কাপ জল নিয়েছিলাম, 4 কাপ হয়ে গেলেই নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে। আপনারা এইভাবেও খেয়ে নিতে পারেন, এতেও উপকার হবে, তবে এর পুষ্টিগুণ আরও বাড়িয়ে দেওয়ার জন্য আমি কিছু জিনিস দিচ্ছি। কাড়াটা আমি কাপে ঢেলে নিলাম। এবার দিয়ে দেবো 1 চামচ মধু আর কয়েক ফোঁটা মানে 8 চামচ মতো লেবুর রস। মধু আর লেবুর রস দিলে এই কাড়ার গুণ একদম সম্পূর্ণ হবে। সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে পান করবেন আপনারা সকালবেলা খালি পেটে আর সন্ধেবেলা, বা বেশি শরীর খারাপ থাকলে রাত্রে শোয়ার সময়ও খেতে পারেন। হলুদ ফোটানো জল, মানে যেহেতু এখানে আমি হলুদের ব্যবহার করেছি, হলুদ ফোটানো জল খেয়ে রাত্রিবেলা শুলে ঘুমের মধ্যে যে স্ট্রোক হয় সেটাকে প্রতিরোধ করা অনেকখানি সম্ভব। হলুদ আমাদের রক্তকে পাতলা করতে সাহায্য করে, তাই এই হলুদ ফোটানো জলটা রাত্রে খেয়ে শুলে উপকার হবে। আপনারা এটা ফ্লাস্কেও রেখে দিতে পারেন, যখন ইচ্ছা তখন ঢেলে মধু আর লেবুর রস মিশিয়ে খাবেন, তবে রাত্রে কিন্তু লেবুর রস ব্যবহার করবেন না। আর যারা সুগারের পেশেন্ট তারা গুড়ের পোর্শন মধুর পোর্শনটা বাদ দিয়েও খেতে পারেন। আর একটা কথা, যখন বেশি শরীর খারাপ থাকবে তখন এই কাড়াটা বানিয়ে রেখে দেবেন, 1 ঘন্টা অন্তর অন্তর হাফ কাপ করে খাবেন 4 থেকে 5 বার, একদম সুস্থ হয়ে যাবেন। পেট খারাপ হোক, সর্দি কাশি বা জ্বর যাই হোক, এই কাড়াটা শুরু করে দিন, খুব তাড়াতাড়ি রিলিফ পাবেন। বা কিছুই হয়নি, এমনিও কিন্তু আপনারা খেতে পারেন। একটানা 1 মাস খেয়ে দিন 7 অফ রাখবেন, আবার শুরু করবেন। একটানা কিন্তু খেয়ে যাবেন না। এইরকম ইমিউনিটি বুস্টিং রেসিপি পেতে আমাকে অবশ্যই কমেন্টে জানান। আজকে আসি, আবার দেখা হবে। নমস্কার।